ও কাকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আমাকে না নিয়ে চলে গেল। ম্যাডাম আপনি কিছু চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার জন্য একটা ঠেলা গাড়ি বানিয়ে আনছি। বন্ধুরা ম্যাডামকে না নিয়েই ম্যাডামের গাড়ি অফিসে চলে গেছে। এখন তো আমাকেই একটা ঠেলা গাড়ি বানিয়ে ম্যাডামকে অফিসে নিয়ে যেতে হবে। বন্ধুরা আমি যতক্ষণ ম্যাডামের জন্য ঠেলা গাড়ি বানাচ্ছি, তোমরা ততক্ষণ এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যাডামের ঠেলা গাড়ি একদম তৈরি হয়ে গেছে। আরে বাহ রাজু, এটা তো অনেক সুন্দর হয়েছে।